হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু সিআরপি একাডেমি। সিআরপি একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জিকের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এইসব প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে WBP নিউ ভ্যাকেন্সি, কলকাতা পুলিশের নিউ ভ্যাকেন্সি, আফগানি মেন্স পরীক্ষা, রেলের বিভিন্ন পরীক্ষা এবং এসএসসির বিভিন্ন পরীক্ষার জন্য এইসব প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ফ্রেন্ডস, এটি গুরুত্বপূর্ণ আপডেট। সম্পূর্ণ 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, অর্থাৎ এই বছর 2020 সালের জানুয়ারি থেকে জুন মাস, এই 6 মাসের গুরুত্বপূর্ণ 800টি প্রশ্নের আমরা একটি ভিডিও করেছি। তো এই ভিডিওটি তোমরা যদি না দেখে থাকো, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, তোমরা কিন্তু এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। ওকে, এবং এই 800টি প্রশ্নের PDF ফাইলও তোমরা কিন্তু সেই ভিডিওতে পেয়ে যাবে। এই কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো মূলত রেলের বিভিন্ন পরীক্ষা এবং WBPর বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে ফ্রেন্ডস, আজকে এটি আমাদের মক টেস্ট নম্বর 16। আজকের এই মক টেস্টে আমরা গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরপ্রাপ্ত মহেন্দ্র সিং ধোনির জার্সি নম্বর কত ছিল? খুবই সহজ প্রশ্ন এবং একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহেন্দ্র সিং ধোনির জার্সি নম্বর ছিল 7। ওকে, তো এই সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি তিনি 15ই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তার নেতৃত্বে ভারতবর্ষ 2011 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছিল। এছাড়া 2007 সালেও ভারতবর্ষ T20 ওয়ার্ল্ড কাপ জিতেছিল। নেক্সট দেখো, 2 নম্বর প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো এই 4টে অপশন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এই সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখো। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় 1958 সাল থেকে। এছাড়া বেশ কিছু পুরস্কার দেখো, যেমন BC রায় পুরস্কার, এটি দেওয়া হয় ওষুধের ক্ষেত্রে, এটি পরীক্ষায় আসে। ধন্বন্তরী পুরস্কার, এটি দেওয়া হয় চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। দ্রোণাচার্য পুরস্কার, এটিও ভীষণ ইম্পর্টেন্ট, এটি দেওয়া হয় খেলার প্রশিক্ষণ যারা দেয় তাদের। নেক্সট দেখো, জ্ঞানপীঠ পুরস্কার, এটি দেওয়া হয় সাহিত্যের ক্ষেত্রে। ওকে, নেক্সট দেখো, 3 নম্বর প্রশ্ন, চোখের কোন অংশে রঞ্জক থাকার জন্য চোখের রং কালো হয়? তো এই 4টে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কোরয়েড। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, মানবচক্ষু সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই কোরয়েডে মেলানিন রঞ্জক থাকায় এটি কালো বর্ণের হয়ে থাকে। নেক্সট দেখো, আইরিশ। আইরিশ চোখের রঙিন অংশ, যা অনেকটা আংটির মতো। তো এই আইরিশ কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন বাদামি, সবুজ এবং নীল। নেক্সট দেখো, মানব চক্ষুর একটি গুরুত্বপূর্ণ অংশ কর্নিয়া। কর্নিয়া গম্বুজ আকারের স্বচ্ছ পর্দা, যা চোখের সামনের অংশ ঢেকে রাখে। ওকে, নেক্সট দেখো, পিউপিল। এটি হলো আইরিসের মাঝের খোলা অংশ, যেখান দিয়ে আলো লেন্সে প্রবেশ করে। তো এই হলো মানবচক্ষু সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো, 4 নম্বর প্রশ্ন, জলে ভাসমান কোনো বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বগামী অভিঘাত, এই 4টে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো, জলে ভাসমান কোনো বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বগামী অভিঘাত বস্তু দ্বারা অপসারিত জলের ওজনের কিন্তু সমান হবে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? এই 4টের মধ্যে কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ইরিডিয়াম। ওকে, বাকি এই 3টি কিন্তু হাইড্রোজেনের আইসোটোপ। হাইড্রোজেনের মূলত 3টি আইসোটোপ, পোটিয়াম, ডয়টেরিয়াম এবং ট্রিটিয়াম। নেক্সট দেখো, 6 নম্বর প্রশ্ন, কম্পিউটার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কম্পিউটার প্রোগ্রামিংয়ে কোনো ত্রুটিকে কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বাগ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, 7 নম্বর প্রশ্ন, 2021 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো এই অলিম্পিক কিন্তু এই বছরই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, অর্থাৎ 2020 সালে, কিন্তু কোভিড-19 জন্য এটি 1 বছর পিছিয়ে দেওয়া হয়েছে। তো এই অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? দেখো, সঠিক উত্তর হয়ে যাবে টোকিও, জাপানে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, 8 নম্বর প্রশ্ন, কৃষিতে জিডিপি বৃদ্ধির হার দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কত ধার্য করা হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 4%। নেক্সট দেখো, 9 নম্বর প্রশ্ন, প্রোটিনের তাপন মূল্য কত? তো দেখো, প্রোটিনের তাপন মূল্য সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 4.1 ক্যালোরি প্রতি গ্রাম। ওকে, এটি হয়ে যাবে প্রোটিনের তাপন মূল্য। তো এর পাশাপাশি মনে রাখবে
যে কার্বোহাইড্রেটের তাপন মূল্য 4.0 কিলো ক্যালোরি পার গ্রাম এবং ফ্যাটের তাপন মূল্য 9.3 ক্যালোরি পার গ্রাম। ওকে, তাহলে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট এই তিনটি কিন্তু অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো, পাচক রসের উৎসেচক কী? তো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পাচক রসের উৎসেচক হলো অপশন সি, পেপসিন এবং লাইপেজ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত? তো রক্তকণিকা মোট 3 প্রকার হয়, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। ওকে, অনুচক্রিকা সাধারণত রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, আর শ্বেত রক্তকণিকা এটি রক্তের জীবাণুগুলোকে ধ্বংস করে। তো শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1 থেকে 15 দিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এর পাশাপাশি দেখো লোহিত রক্তকণিকার গড় আয়ু প্রায় 4 মাস, সব থেকে কিন্তু এই রক্তকণিকারই গড় আয়ু বেশি। নেক্সট দেখো অনুচক্রিকার গড় আয়ু 5 থেকে 10 দিন। লোহিত কণিকা দেখতে দ্বি অবতল। ওকে, আর রক্তরসের জল থাকে প্রায় 90%। এটি কিন্তু পরীক্ষা খুব আসে যে রক্তরসের জলের পরিমাণ কত, তো 90% অংশ জুড়েই কিন্তু রক্তরসের জল থাকে। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, সিনেমায় যে আমরা সিনেমা দেখি, পর্দায় যে আমরা সিনেমা দেখি, তো সেই সিনেমায় পর্দায় যখন ছবি দেখানো হয় তখন সিনেমার ফ্রেম লেন্স থেকে কত দূরে রাখা হয়? ওকে, অর্থাৎ সিনেমায় যে সেই দূরত্বটা হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে এফ এবং 2F এর মধ্যে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চিংড়ির রেচন অঙ্গের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বিভিন্ন প্রাণীদের রেচন অঙ্গ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো দেখো চিংড়ির রেচন অঙ্গের নাম সঠিক উত্তর হয়ে যাবে সবুজ গ্রন্থি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে যে বিভিন্ন প্রাণীদের রেচন অঙ্গগুলির নাম কি? দেখো মাকড়সার রেচন অঙ্গের নাম কক্সাল গ্রন্থি, আরশোলার রেচন অঙ্গের নাম ম্যালপিজিয়ান নালিকা, ঝিনুকের রেচন অঙ্গের নাম কেবারের অঙ্গ, স্পঞ্জের রেচন অঙ্গের নাম দেহতল, ফিতাকির্মির রেচন অঙ্গের নাম ফ্লেমকোষ, কেঁচো, জোক এগুলোর রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া, অ্যামিবার রেচন অঙ্গের নাম সংকুচি গহ্বর, মাছের রেচন অঙ্গের নাম ফুলকা, আর মানুষ, পাখি, ব্যাং এগুলোর রেচন অঙ্গের নাম ফুসফুস। ওকে, তো এই তালিকাটা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, শব্দ সবচেয়ে বেশি বেগে যায় কার মধ্য দিয়ে? লোহা, কাঠ, স্টিল নাকি কোনোটি নয়? তো দেখো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শব্দ সবচেয়ে বেশি বেগে যায়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, স্টিল। ওকে, তো দেখো বায়ুতে শব্দের বেগ কম, তরলে তার চেয়ে বেশি এবং কঠিন পদার্থে সবচেয়ে বেশি। ওকে, অর্থাৎ বায়ু মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম, তরলে তার থেকে বেশি এবং কঠিন পদার্থে, কোনো কঠিন পদার্থে সব থেকে বেশি কিন্তু শব্দের বেগ থাকে। এইবার দেখো মাধ্যমের প্রকৃতি ছাড়াও তাপমাত্রা, বায়ুর আর্দ্রতার উপর শব্দের বেগ নির্ভর করে। যেমন দেখো তাপমাত্রা বৃদ্ধি পেলে বায়ুতে শব্দের বেগ বৃদ্ধি পায়, এবং একইভাবে বায়ুর আর্দ্রতা বৃদ্ধি পেলেও কিন্তু শব্দের বেগ বৃদ্ধি পায়। ওকে, নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, শব্দ যেতে পারে না কার মধ্য দিয়ে? তরল মাধ্যমের মধ্য দিয়ে শব্দ যেতে পারে না, নাকি শূন্য মাধ্যম, নাকি বায়ু মাধ্যম, নাকি কোনোটি নয়? তো দেখো শব্দ যেতে পারে না, সঠিক উত্তর হয়ে যাবে শূন্য মাধ্যমের মধ্যে দিয়ে কিন্তু শব্দ যেতে পারে না। শব্দ যাওয়ার জন্য কোনো না কোনো একটি মাধ্যম কিন্তু অবশ্যই দরকার। ওকে, এরপরে নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। ওকে, নেক্সট দেখো ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেত CaOCl। ওকে, জীবাণুনাশক হিসেবে জলকে বিশুদ্ধ করতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয় এবং ক্লোরোফর্ম প্রস্তুতিতেও কিন্তু ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। তো এটি হলো ব্লিচিং পাউডারের ব্যবহার। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, মিস ওয়ার্ল্ড পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মিস ওয়ার্ল্ড এই পুরস্কারটি দেওয়া হয় ইংল্যান্ড থেকে। ওকে, ইংল্যান্ড থেকে কিন্তু মিস ওয়ার্ল্ড পুরস্কার দেওয়া হয়। তো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। যে ভারতীয় মহিলা প্রথম মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছেন তিনি হলেন রীতা ফারিয়া। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি কিন্তু পরীক্ষা খুব আসে যে কোন ভারতীয় মহিলা প্রথম মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে রীতা ফারিয়া, এবং লাস্ট পেয়েছেন মানসী চিল্লার 2017 সালে। ওকে,
এবং আরেকটি পুরস্কার হয় মিস ইউনিভার্স, এই পুরস্কারটি দেওয়া হয় আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। আর যে ভারতীয় মহিলা প্রথম মিস ইউনিভার্স পুরস্কার পেয়েছেন তিনি হলেন সুস্মিতা সেন। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, 2023 সালে ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? খুবই সহজ প্রশ্ন। তো দেখো 2023 সালে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আমাদের ভারতবর্ষে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, ইসরো ISRO এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং খুবই সহজ প্রশ্ন। এই প্রশ্নটি আমরা কিন্তু এর আগে অনেক করিয়েছি। ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কে শিবান। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘের সর্বপ্রধান পরিষদ কি? এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? রাষ্ট্রসংঘের সর্বপ্রধান পরিষদ হলো সঠিক উত্তর হয়ে যাবে নিরাপত্তা পরিষদ। ওকে, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো ফ্রেন্ডস, এই হলো আজকের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর। এবং তোমরা সোম থেকে শনি এই সপ্তাহে 6 দিন তোমরা আমাদের এই চ্যানেলে তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য কিন্তু জিকের মক টেস্ট ক্লাস পেয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ডস, এই হলো আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদেরকে বলি যে প্রত্যেক রবিবার তোমরা কিন্তু আমাদের চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। তো আমরা গত রবিবারও অর্থাৎ গতকাল আমরা একটি ভিডিও করেছি যেখানে আমরা সারা সপ্তাহের গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এবং তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। ওকে, ধন্যবাদ।